কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে মুখখানি। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে মুখখানি। স্মৃতির মুখরে মন আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে মুখখানি। কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা। কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের তৃষা জেগে আছে, জেগে আছে। প্রিয় যবে দূরে চলে যায়, সে যে আরো প্রিয় হয়ে জানি। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে মুখখানি। তো তোমার দেশে আজ এসেছে মাধবী রাতে, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হয়তো তোমার দেশে আজ এসেছে মাধবী রাতে, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। দেখা মোর দীপ নেভারাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। দেখা মোর দীপ নেভারাতে, নিদ নাহি দুটি আঁখি পাতে। প্রেম সে যে মরিচিকা হায়, এ জীবনে শুধু মানি। কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে মুখখানি। কতদিন দেখিনি তোমায়। এটা হচ্ছে প্রোটেকশন লাইট, 5-6 সেকেন্ড পর পাওয়ার অন হবে। দেখুন 5 সেকেন্ড হবে, তারপর ওটা বন্ধ হয়ে গিয়ে পাওয়ার অন হবে।
এই অন হলো, এইবার স্পিকারে লাইন এলো। মায়ের হাসি চাঁদ অফ, অন। এখনো পর্যন্ত স্পিকারে আসেনি লাইন, এইবার এলো। সে যে জড়িয়ে আছে, ছড়িয়ে আছে সন্ধ্যা রাতের তারা, সেই সব জাপানিজ ট্রানজিস্টার ইউজ হয়েছে। এইটা আর এইটা একটা চ্যানেলের, এইটা আর এইটা সব এক চ্যানেলের। আর এটা হচ্ছে স্পিকার প্রোটেকশন বোর্ড আছে। এটা হাতে বানানো, দুটো চ্যানেলের জন্য দুটো রিলে আছে। আর এগুলো ফিউজ আছে, ডিসি 60 ভোল্টের, 60-120 ভোল্টের ফিউজ আছে, চারখানা, দুটো চ্যানেল। আর এটা লেভেল ইন্ডিকেটরের বোর্ড আছে, এটাও হাতে বানানো। আর এটা ভেস্টিবিল বোর্ড, ভেস্টিবিল মিড। আর এটা ওভারলোডের লাইট আছে তলারটা, ওভারলোড সুইচ। এটা লো ফিল্টারের জন্য। এটা ছেড়ে দিলে পাতলা আওয়াজ হবে, এটা টিপে দিলে বেশি হবে। তার নলের সিঁদুর নিয়ে ভোরে ওঠে আলতা পরা 400, 400, 800 দিয়ে এখানে বাজছে 100, 100, 200 ওয়াট। ওই জন্য জোরে দিতে পারছি না, স্পিকার ড্যামেজ হয়ে যাবে। আমার 5 সেকেন্ড ডিলে আছে। শুভ